আসসালামু আলাইকুম। ফ্যামিলি অ্যাগ্রো থেকে ফয়সাল ইসলাম বলতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার খামারে একটি নতুন অতিথির আগমন। আপনারা আমার খামারটির জন্য দোয়া করবেন, আমি যাতে এই খামার থেকে সফলতা অর্জন করতে পারি। এবং আমার যেহেতু খামার আছে, আমি খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আমার খামারে নতুন অতিথির আগমন, আমার ছাগল বাচ্চা দিয়েছে, এই জন্য আমি খুবই আনন্দিত, খুবই খুশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ফ্যামিলি অ্যাগ্রো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।